ସେତେବେଳକୁ 4:15:20 ହେଲାଣି। ମୁଁ ତୁରନ୍ତ ବାହାରିକରି ଏଠାକୁ ଆସିକି ପହଞ୍ଚିଲି ଏବଂ ଏଠାରେ ଆସି ପହଞ୍ଚି ଦେଖିଲି ଯେ ଯାହା ହଉ ଏ ଆମ ମା ମାନେ ସମସ୍ତେ ନାମ ସଂକୀର୍ତ୍ତନରେ ମଜିକି ଅଛନ୍ତି। ସେଇ ମା ପିତେଙ୍କ ଦୟାରୁ ଏବଂ କରୁଣାରୁ ଆଜି ଏ କାର୍ଯ୍ୟକ୍ରମଟା ସମାହିତ ହେଉଛି। ଏ କାର୍ଯ୍ୟକ୍ରମ କାହିଁକି ଇଏ ମଣ୍ଡଳର ସଭାପତି, ଏ ଯେଉଁ ରାଜ୍ୟର ସଭାପତି, ଏ ବହୁତ ଦିନ ପୂର୍ବରୁ ଲାଗିଛନ୍ତି ଯେ ମା ପିତେଙ୍କ ପାଖରେ ଆମେ ଗୋଟିଏ ନାମ ସଂକୀର୍ତ୍ତନ କରିବୁ। ଯେହେତୁ ଆମେ ନୂଆ କରି କରୁଛୁ ଏବଂ ଆମକୁ ଏ କାର୍ଯ୍ୟକ୍ରମ ବିଷୟରେ ବିଶେଷ କିଛି ଜଣାନାହିଁ, ତେଣୁ ଆପଣ ସେହି ଅନୁସାରେ କ'ଣ ଟିକେ ବ୍ୟବସ୍ଥା କରିବେ। ଯାହା ହଉ ଆସିକି ଦେଖିଲି ସମସ୍ତ ଜିନିଷ ବହୁତ ଠିକ ଭାବରେ କରାଯାଇଛି। ଆଉ ଏ ଜିନିଷ କରାଯିବାର କାରଣ କ'ଣ, କାହିଁକି ଆଜି ଏ ନାମ ସଂକୀର୍ତ୍ତନ କରାଗଲା? କାରଣ ଆମର ଯେଉଁ 4ଟି ଯୁଗ ରହିଛି, ସତ୍ୟ, ତେତିଆ, ଦ୍ୱାପର, କଳି, ସତ୍ୟ ଯୁଗରେ ଆମର ଧ୍ୟାନ ଫଳ, ତେତିଆରେ ଯଜ୍ଞାଦି ସଫଳ, ଦ୍ୱାପରେ ହରି ନାମ, ଆଉ କଳିରେ ନାମ ସଂକୀର୍ତ୍ତନ। ଏ କଳି ଯୁଗ ପାଇଁ ନାମ ସଂକୀର୍ତ୍ତନ ହେଉଛି ଗୋଟିଏ ଆୟୁଧ କହିଲେ ଅତ୍ୟୁକ୍ତି ହେବ ନାହିଁ, କାରଣ ସେ ବିଷୟରେ ମହାପୁରୁଷ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ପଦେ ଲେଖିଛନ୍ତି। କଳି ଯୁଗେ ସାର ବ୍ରହ୍ମର ଭକତଙ୍କ ଗଣ୍ଠି ଧନ ସର୍ବପରି ସାର କଳ୍କି ଅବତାର ସ୍ୱୟଂ ଜଗନ୍ନାଥ ଜାଣ ସ୍ୱୟଂ ଜଗନ୍ନାଥ ଜାଣ ରାମଚନ୍ଦ୍ର ସ୍ୱୟଂ ଜଗନ୍ନାଥ କାରଣ ଏଇ କଳି ଯୁଗରେ ଯେଉଁ ଭକ୍ତମାନେ ଜନ୍ମଗ୍ରହଣ କରିଛନ୍ତି ସେମାନେ 4 ଯୁଗରେ ଏଇଭଳି ଆଶା ଏବଂ ଆକାଂକ୍ଷା ଧରି ସେମାନେ ଆସିଛନ୍ତି। ଆଉ ଆସିବାର କାରଣ କ'ଣ, ଯେ ସେ କଳି ଯୁଗରେ ଯେଉଁ ନାମ ସଂକୀର୍ତ୍ତନ କରାଯିବ ସେଇ ନାମ ସଂକୀର୍ତ୍ତନ ମାଧ୍ୟମରେ ହିଁ କଳି କଳୁଷ ନାଶନ କରାଯାଇପାରିବ। ଏବଂ ଆମ୍ଭେମାନେ ସମସ୍ତେ ଯେତେବେଳେ ଗୋଟିଏ ଗୋଟିଏ ଜୀବ ଭାବରେ ଆସିଛେ, ନିଶ୍ଚିତ ଭାବରେ ଆମର ଏ ଜୀବ ପରିତ୍ରାଣ ଲାଭ କରିବ। ଆଉ ଯେତେବେଳେ ଏ ଗହଣ ଦଳ ପଦବୀ, ମୁଁ ଆପଣଙ୍କୁ କହୁଛି ଯେଉଁମାନେ ଆମର ଆଜି ନୂଆ କରି ଏ ଆସର ମଧ୍ୟକୁ ଆସିଛନ୍ତି ସେମାନଙ୍କ ଉଦ୍ଦେଶ୍ୟରେ, ଇଏ ଗହଣ ଦଳ କୌଣସି ରାଜନୈତିକ ଦଳ ନୁହେଁ, ଇଏ ଏକ ଆଧ୍ୟାତ୍ମିକ ଦଳ ଏବଂ ସ୍ୱୟଂ ସୃଷ୍ଟ ଦଳ। ଇଏ ଦଳ 1979 ଠାରୁ ଆରମ୍ଭ ହୋଇ ଆଜି ପର୍ଯ୍ୟନ୍ତ ଓଡ଼ିଶା ତଥା ଓଡ଼ିଶା ବାହାରେ ଏହି ସନାତନ ଧର୍ମ ଭିତ୍ତିକ କାର୍ଯ୍ୟକ୍ରମ କରିଆସୁଅଛି ଏବଂ ଏହି ଗହଣ ଦଳର ମୁଖ୍ୟ କାର୍ଯ୍ୟାଳୟ ରହିଛି ଗିରିଧାରୀ ମଠ ବା ଗିରିକୋଟ ଅଞ୍ଚଳ, କିଶନନଗର ଅଞ୍ଚଳରେ ଅବସ୍ଥିତ, ମହାନଦୀ କୂଳ। ସେହି ଗିରିଧାରୀ ମଠ ଏବଂ ପ୍ରଭୁ ଗିରିଧାରୀଙ୍କର ନିର୍ଦ୍ଦେଶ ଏବଂ ଆଦେଶରେ ଏହି ଦଳ ପରିଚାଳିତ ହୋଇଥାଏ। ଗହଣ ଦଳ ଭିତରେ ମହାପ୍ରଭୁ ଗିରିଧାରୀଙ୍କ ଭିତରେ ଅନନ୍ତ ଗାଦୀ ଭିତରେ ଯେତେବେଳେ ମହାପ୍ରଭୁ ଗିରିଧାରୀଙ୍କ ନିର୍ଦ୍ଦେଶ ଏବଂ ଆଦେଶରେ ଏ ଦଳ ପରିଚାଳିତ ହୋଇଥାଏ ସେତେବେଳେ ଏହି ଦଳର ମୁଖ୍ୟ ସଚେତକ ହେଉଛନ୍ତି ରାଜା ନରସିଂହ ଦେବ। ରାଜା ଶ୍ରୀ ନରସିଂହ ଦେବ
এবং গ্রহণ দলর ষোল মন্ডল জনে সভাপতি অনেক সে সভাপতি পরিচালনা দায়িত্ব দিয়েছেন মা ডাক্তার স্নেহলতা দাস। মা স্নেহলতা এবং এই কার্যক্রম কু ত্বরান্বিত করা সুসংগঠিত করা কটক সাহেবদাদা বজারস্থ লন্ডাদেউল ঠারে এক কার্যালয় রয়েছে যার নাম হচ্ছে অনন্ত প্রশাসনালয় এবং সেই অনন্ত প্রশাসনালয় কটক লন্ডাদেউলে অবস্থিত যাহা মহাপ্রভু গিরিধারীকর নির্দেশ এবং আদেশ আসে তাহা সে রাজা শ্রী নরসিংহদেবঙ্কু প্রাপ্ত হুয়ে মধ্যপ্রদ আদালতরে অনুমোদিত হুয়ে এবং পরবর্তী সময়ের সে আমার অনন্ত প্রশাসনের নিকটে পৈঠ হুয়ে এবং সেইঠার পত্রিকা ষোল মন্ডল কু বন্টন করা যাই এই কার্যক্রম কাহিকি করা যায় আর এই গ্রহণ দলর আভিমুখ্য কন এ গ্রহণ দলর আভিমুখ্য তিনোটি আভিমুখ্যক ধরি গ্রহণ দল সৃষ্টি হয়েছে। প্রথম আভিমুখ্য হচ্ছে সনাতন ধর্ম সংস্থাপন দুষ্কৃত নাশন এবং জীব পরিত্রাণ এই তিনোটি আভিমুখ্যক ধরি গ্রহণ দল সৃষ্টি হয়েছে। আর এই গ্রহণ দল যেত সৃষ্টি হয়েছে তার গোটি বেস করা হয়েছে প্ল্যাটফর্ম করা হয়েছে যে কোন সে জিনিস তিনোটি প্রশ্ন উপরে আধারিত হয়ে এ দল সৃষ্টি হয়েছে। সে তিনোটি প্রশ্ন কোন যে মু কিয়ে মু থিলি কেউঠি যদি এ সংসারক গোটি জীব ভাবরে মু আসিছি নিশ্চিত ভাবরে কালি মু জিবি আর যদি জিবি কেউঠি কি জিবি এই তিনোটি প্রশ্নকু আধার করি ইয়ে গ্রহণ দলর সৃষ্টি হয়েছে বা প্ল্যাটফর্ম যাহাকু কৌছন্তি আপন সেই প্ল্যাটফর্মটি যে রয়েছে সে প্ল্যাটফর্ম এই তিনোটি প্রশ্নকু আধারিত করিকি সৃষ্টি হয়েছে। তবে এ বিষয়ে জানিবাকু হেলে আপন মানে নিজ মনকু নিজে হি প্রশ্ন করিবে যে প্রথম প্রশ্ন হচ্ছে মু কিয়ে আর মু থিলি কেউটি যদি এ সংসারকু আসিছি গোটে জীব ভাবে কালি জিবি নিশ্চিত জিবি কারণ এই সংসারে যে জন্মগ্রহণ করছি সে নিশ্চিত ভাবে মৃত্যুরে পড়িছি এবং মৃত্যু তার অনিবার্য মৃত্যু হি হচ্ছে সত্য তেণুকরি আমি মানে যেতবে সমস্ত গোটি গোটি জীব ভাবে আসিছে আমার প্রথম কর্তব্য হচ্ছে আমি নিজক নিজে টিকি প্রশ্ন পচারিকি বুঝিবা আমাকে জানিবাকু পড়িব যে মু কিয়ে কাহিকি না আমার ধর্ম হচ্ছে সনাতন দল হচ্ছে গ্রহণ এবং অবতার হচ্ছেন কল্কি কল্কি অবতার তেমন ধর্মটি কোন ধর্ম কহিলে আমি কোন বুঝু ধর্ম কহিলে ধারয়তি যশ ধর্ম যিয়ে আমাকে ধারণ করিছন্তি আমাকে কিয়ে ধারণ করিছন্তি আমাকে এ ধরিত্রী মা ধারণ করছি এবং আমি মানে যেতবে সমস্ত গোটি গোটি জীব হয়েকি আসিছে ইয়ে ছকনা গোটি জীব সমস্ত ধরি রাখিছন্তি কিয়ে না এই মা ধরিত্রী এবং এই জীব ভাবে যে আমি মানে আসিছি গোটি দুর্লভ মানব জন্ম ধরিকি আমি আসিছি এ সংসারকু আমাকে কি ধরিকি রাখিছে সে ধরিকি রাখিথিবা যোগু আমি রহিছে আর সে যেদিন আমাকে ছাড়ি দৌছন্তি সেদিন আমি মৃত্যু মুখে আমি পড়ছি তাহলে আমাকে ধরিকি রাখিছে কিয়ে আমাকে ধরিকি রাখিছি এই যে পঞ্চভূতরে শরীরটি সৃষ্টি হয়েছে তা ভিতর চারোটি ভূতকে আমি সাক্ষ্য লক্ষ্য প্রত্যক্ষরে আমি দেখিপারছু স্বচক্ষুরে
ଗୋଟିଏ ଭୂତ ହଉଛନ୍ତି ପବନ ଭୂତ, ସେ ପବନ ଭୂତକୁ ଆମେ ଦେଖିପାରୁନେ। ଆମ ଦେହରେ ଯେତେବେଳେ ପବନ ବାଜୁଛି ଆମେ ଜାଣିପାରୁଛେ ଯେ ପବନଟିଏ ରହିଛି। ସେ ସେଇଭଳି ସେଇଭଳି ଏ ଜିନିଷ ସବୁ ଏ ଶରୀରକୁ ନେଇକିରି ସୃଷ୍ଟି ହୋଇଛି। ଯାହା ଦେଖିବ ବ୍ରହ୍ମାଣ୍ଡେ, ବ୍ରହ୍ମାଣ୍ଡରେ ଯାହା କିଛି ରହିଛି ସବୁକିଛି ଏ ପିଣ୍ଡ ମଧ୍ୟରେ ରହିଛି। ତେଣୁ ପିଣ୍ଡ ବ୍ରହ୍ମାଣ୍ଡ ଏକମତ ଜାଣନ୍ତି ସୁଜ୍ଞାନୀ ପଣ୍ଡିତ। ଏ ପିଣ୍ଡରେ ଆପଣମାନଙ୍କୁ ଖୋଜିବାକୁ ପଡ଼ିବ ଯେ ଧର୍ମଟି ମୋ ପିଣ୍ଡରେ କିଭଳି ଭାବରେ ରହିଛି, ଏବଂ ସେ ଧର୍ମଟିକକ ରହିଥିବା ଯୋଗୁଁ ମୁଁ କହୁଛି, ଆପଣମାନେ ଶୁଣୁଛନ୍ତି ବା ବିଭିନ୍ନ ରକମ କାର୍ଯ୍ୟକ୍ରମ ଆପଣମାନେ କରୁଛନ୍ତି କେବଳ ସେ ଧର୍ମଟିକକ ଥିବା ଯୋଗୁଁ। ଆଉ ଧର୍ମଟି ଯେତେବେଳେ ରହିଛି, ଧର୍ମଟି ଯେତେବେଳେ ଆସିଛି, ସେ ନାମକୁ ସାଙ୍ଗରେ ଧରିକି ଆସିଛ। ଆପଣଙ୍କ ନାଁ ରାମ, ମୋ ନାଁ ହରି, ତା ନାଁ ଗୋପାଳ, ତା ନାଁ ଗୋବିନ୍ଦ, ଏମିତି ହେଇକି ରହିଛି ନାମ। କିନ୍ତୁ ସେ ନାମ କଥା ସିଏ କହୁନାହାନ୍ତି, କିନ୍ତୁ ଆମେମାନେ ସମସ୍ତେ ଗୋଟିଏ ଗୋଟିଏ ନାଁ ଧରିକି ଆସିଛେ, ଏବଂ ସେ ନାଁ ବି ଥିବା ଯୋଗୁଁ ଆମ ଶରୀରଟି ରହିଛି। ସେ ନାମଟି ଚାଲିଗଲା ମାନେ ଆମ ଶରୀରର ଆଉ କୌଣସି ଆବଶ୍ୟକତା ନଥାଏ। ତେଣୁ ସେ ତାକୁ ମହାପୁରୁଷ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ସେ ନାମ ବିଷୟରେ କ'ଣ କହିବେ, ସେ ନାମ କ'ଣ, ସେ କହୁଛନ୍ତି ଜୀବ ମାତ୍ର କସେ ରମନ୍ତି ଯେଣୁ ରାମ ବୋଲି ନାମ ହୋଇଛି ତେଣୁ, ରାମ ବୋଲି ନାମ ହୋଇଛି ତେଣୁ, ରାମ ବୋଲି ନାମ ହୋଇଛି ତେଣୁ, ସେ ଯେଉଁ ରାମ ସେ ଅଟେ ହଂସ, ହଂସ ସୋହଂସ ତ ଶ୍ୱାସୁ ପ୍ରକାଶ, ହଂସ ସୋହଂସ ତ ଶ୍ୱାସୁ ପ୍ରକାଶ, ହଂସ ସୋହଂସ ତ ଶ୍ୱାସୁ ପ୍ରକାଶ। ତାହେଲେ ଆମେ ଏଥିରୁ ଜାଣିଲେ କ'ଣ, ଯେ ଆମ ଶରୀର ଭିତରେ ଦୁଇଟି ଜିନିଷ ରହିଛି, ଗୋଟିଏ ହେଉଛି ଜୀବ ଆଉ ଗୋଟିଏ ହେଉଛି ପରମ। ଏଇ ଜୀବ ଏବଂ ପରମ ଏ ଉଭୟ ଏ ଶରୀର ମଧ୍ୟରେ ବିଦ୍ୟମାନ ଅଛନ୍ତି, ଏବଂ ସେ ଜୀବ ଯେତେବେଳେ ଚାହୁଁଛି ଯେ ସେ ପରମଙ୍କ ସାନ୍ନିଧ୍ୟ ଲାଭ କରିବା ପାଇଁ, ସେତେବେଳେ ଜୀବ ଏବଂ ପରମ ଯେତେବେଳେ ଏକତ୍ରିତ ହେଉଛନ୍ତି ସେତେବେଳେ ଏ ନାମଟି ସୃଷ୍ଟି ହେଉଛି। ଆଉ ସେ ନାମଟି କ'ଣ ସୃଷ୍ଟି ହେଉଛି ନା ରାମ। ଅଯୋଧ୍ୟା ନରେଶ ରାମଙ୍କ କଥା ମହାପୁରୁଷ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ କହୁନାହାନ୍ତି, ସିଏ କହୁଛନ୍ତି ସେ ଯେଉଁ ନାମଟା ସୃଷ୍ଟି ହେଉଛି ସିଏ ହେଉଛି ରାମ। ସେ ରାମ କିଏ ନା ସିଏ ହେଉଛନ୍ତି ଆପଣମାନଙ୍କର ନାସାର ଯୋଉ ପୁଡ଼ା ଅଛି ବାଁ ପୁଡ଼ାଟି, ସିଏ ହେଉଛି ରାଧା ପ୍ରକୃତି ଶୈବ, ଡାହାଣ ପୁଡ଼ାଟି ହେଉଛି ଆପଣଙ୍କର ମ କୃଷ୍ଣ ପୁରୁଷୋତ୍ତମ। ସେଇ ରାମ ଇଏ ହେଉଛି ନାସାର ପବନ, ହଂସ ଆଉ ସୋହଂସ ଇଏ ହେଉଛି ଆପଣଙ୍କର ନାସା ଭିତରେ ସିଏ ଗତାଗତ କରୁଛନ୍ତି, କେତେବେଳେ ହଁ କହିକି ଯାଉଛନ୍ତି, କେତେବେଳେ ସଁ କହିକି ଆସୁଛନ୍ତି। ତେଣୁ ଏଇଭଳି ଭାବରେ ଏ ଶରୀରଟି ସୃଷ୍ଟି ହୋଇଛି, ଏବଂ ଏ ଶରୀର ମଧ୍ୟରେ ସେ ନାମଟି କ୍ରିୟାଶୀଳ ହୋଇକି ରହିଛି। ସେ ନାମଟି କ୍ରିୟାଶୀଳ ହୋଇକି ରହିଥିବା ଯୋଗୁଁ ଆମକୁ ଜୀବ ବୋଲି କୁହାଯାଉଛି, କାହିଁକି ନା ଆମର ଜୀବନ ଅଛି। ଏ ନାମଟି ଯେତେବେଳେ ଏ ଶରୀର ଭିତରକୁ ଛାଡ଼ି ଚାଲି ଯାଉଛି ସେତେବେଳେ ଆମେମାନେ ସମସ୍ତେ ଗୋଟିଏ ଗୋଟେ ମୃଦାରରେ ପରିଣତ ହେଇଯାଉଛି, ଗୋଟେ ଶବରେ ପରିଣତ ହେଇଯାଉଛୁ, ଏବଂ ଡେରି ନ କରି ତୁରନ୍ତ ଆମ୍ଭମାନଙ୍କୁ ନେଇକି ମଶାଣିକି ଯାଉଛନ୍ତି ପୋଡ଼ିବା ପାଇଁ କିମ୍ବା ପୋତିବା ପାଇଁ।
এবং গলা বেড়ে সে কহি কহি যাচ্ছে যে রাম নাম সত্য হে হরি নাম সত্য হে। যে নামটি শরীর মধ্যে গতাগত করুলা সে মো হচ্ছে সত্য, যে হরি অনেক মো শরীর ভিতরে সিয়ে হচ্ছে সত্য, আতে পর্যন্ত অনেক সমস্ত জিনিস সত্য, আগত হচ্ছে মিথ্যা। তেমন আমি যে সব টাইপর ভাবনা করিকি কার্যক্রম করুছে সে কথা নুহে। সেইটি মহাপুরুষ কহিলেন যে কলি যুগের যে ভক্ত মানে জন্মগ্রহণ করবে তাঁকর গোটি অক্ষর হচ্ছে মূল গণ্ঠিধন, সেই গণ্ঠিধন কু সে আধার করে যে ভক্ত হয়েকি জন্মগ্রহণ করে সি হচ্ছে গোটি অক্ষর, তেমনি সে নামটি গোটি অক্ষর, আর্মটি গোটি অক্ষর, সবু জিনিস অক্ষর ভিতরে সংজ্ঞায়িত হয়েকি রয়েছে। আমার পচাশ গোটি অক্ষর ওড়িয়ার রয়েছে, আপনার সমস্তে জাঁথে অ টু আরম্ভ করে হ ক্ষ ল অনুসারে বিষয় চন্দ্রবিন্দু পর্যন্ত এমনি পচাশ গোটি অক্ষর রয়েছে, তাকে আপনার লক্ষ্য করবে কমিটি না যেতবে গোটে লোক মৃত্যু মুখে পড়ুব শেষ সময় আসি যাই সে হেকা টেকা আরম্ভ করুব সেতবে তাকে নির্মাল্য পা দিকে ভাগবত টিকি পাঠ করতে গোটে দি কোটি নিয়ে তাঁর পাখে লগতি। সেই সময় কম হুয়ে না সেতবে সমস্তে কহতি যে বাবু তার অনচাশ পবন যা আসবা কলাম, আহে সি পচাশক টচ করদেলা মানে সি তার জীবদশাটি সেইটি সরিগলা বেলে ধরিয়া পড়ব। অনচাশ পবন যেতবে গতি করুব সেতবে সি ঘর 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 শব্দ করুব, আপন মানে যে গোটে লোক মরিবা পূর্ব যে দেখু সে ঠিক ভাবে জাঁপারে, আছে যেত পবন উঠি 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 উপরক যাব সেতবে আপনার লক্ষ্য করবে তা পাদে হাত মারবে পাদটি থা হয়ে যাবন উঠিলা সহ জল মধ্যে শরীর মধ্যে উঠি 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 চলব, কিন্তু মহাপুরুষ কিন্তু জল পবনে এ শরীর এথু অধিক থিলে কহ, পঞ্চভূত ভিতর দুইটি ভূত ভিতরে রয়েছে খেল, গোটি ভূত হচ্ছে পবনভূত আর গোটি হচ্ছে জলভূত, জলকে আমি আখিরে দেখিপারছো কিন্তু পবনকু দেখিপারুনে, তেম এই যে পচাশ গোটি অক্ষর রহিলা পচাশ গোটি পবন মধ্যে রহিলা এবং সেই পবন মধ্যরু তাকে মহাপুরুষ অচ্যুতানন্দ কহ কলে না যে ষোল নাম বতিশ অক্ষর কলে সে ষোলটি নাম যে রহিলা তা মধ্যে সার সার পবন টিকক রহিলে ষোল, কিন্তু তাকে মহাপুরুষ এই একাক্ষর সংবাদে কিন্তু বা এই নাম সংক্রান্ত সি কৌন এইটি গোটে জিনিস আপনার কে চাহি কী না সে বলরাম দাস তাকে লিখিছেন যে বাহাররে বার ভিতরের বার বারক ভিতরে ব্রহ্ম একাক্ষর মানে যাচ্ছি বার আসুছি বার ভিতরে রহুছি বার ইয়ে বার মন তিন সমন্বয় হল ছত্রিশ, ভাই আমার কলে কোন নাম ষোল নাম বতিশ অক্ষর কিন্তু দেখিলা বেড় পবন হল ছত্রিশ আউ চারি কুয়াড়ে গলা, সেই যে চারি সে চারি হচ্ছে এ জীবর ভজন অংশ এবং ষোড়শ এ চারিকে মিশাইলে সে বতিশ যুক্ত চারি সন্ধ্যা হল ছত্রিশ, তেমনি এইভাবে ভাবরে এ নামটি এ শরীর মধ্যে ক্রিয়াশীল হচ্ছে, আর গ্রহণ দল যে সৃষ্টি হয়েছে সে অলগা কোণী বিষয় আপনার নিকটে উপস্থাপন করবে না, সি কেবল এই শরীর তত্ত্ব কথা হি কে শরীর ভিতরে কিভাবে ভাবরে
এ নামটি সংগঠিত হেউছি এবং সেই নামর প্রভাবে আমি মানে কিভাবে ভাবে জীবন ধারণ করিছে সেই বিষয়ে সে কৌঁচি যা কৌঁচি সে হচ্ছে আত্মতত্ত্ব ব্রহ্ম জ্ঞানর কথা। এ শরীর ভিতরে কিভাবে ভাবে সংগঠিত হচ্ছে, যা বাহারে সংগঠিত হচ্ছে তো আমার আখি দেখি পাচ্ছি, কিন্তু ভিতরে যে সংগঠিত হচ্ছে তাকে আমি দেখি পাবু না। কাহিনী দেখি পাবু না, কারণ ভিতরটা হচ্ছে অন্ধার। আর সেই যে মহাপ্রভু শ্রী জগন্নাথ সে হচ্ছেন কলা, কলার রঙরে সে গড়ি যাইছেন, কিন্তু তাঁর গোটে ধরা চিহ্নটি রয়েছে। সেই ধরা কু এবং কলা কু আপনার যাকে মহাপ্রভু শ্রী জগন্নাথ বলে কৌন সি হচ্ছেন রাধাকৃষ্ণ মিলিত অঙ্গ, নহলে সি তাঁর বা নাক কুড়ে নথ লগাই নথে। তেমকি সে মহাপ্রভু শ্রী জগন্নাথ কি তাকে মহাপুরুষ অচ্যুতানন্দ কম কৌন সে কৌ যে জগন্নাথ মূর্তি চারি যুগে গুপ্ত যন্ত্র মন্ত্র ভেদ করিণ গুরু কহিবা তত্ত্ব ভজ নীলাচল বাসীকে একাক্ষর প্রমাণ যে যেতে মার্গে বুঝাইলে রাম নহিবু ভ্রম। সে নীলাচল বাসী হচ্ছেন স্বয়ং ব্রহ্ম, তাঁকরি পাখানে ব্রহ্ম বলে গোটে বিশেষণ লাগিছে এবং সেই হচ্ছেন এ ছপনা কোটি জীবজন্তু সর্বস্ত সৃষ্টি তাঁকরি পাখর এবং যেতে অবতার আসিছেন এ যুব মানে চারি যুব মানকরে সে হচ্ছেন মূল, তাঁকরি পাখর অবতার আসন্তি এবং সংসারের এই ধর্ম সংস্থাপন কার্যক্রম করি পুঁ তাঁর লেউটি যাতে তাঁকরি পাখর। তেমন সেই মহাপ্রভু শ্রী জগন্নাথ ইতিহাসে বহুল আনন্দ আপনার গোটিয়ে প্রশ্ন আজি দিয়ে দিয়ে যাচ্ছি, পরবর্তী সময় তাকে আমি আলোচনা করা। সে তাকে লেখিছেন যে কলি যুগে সার ব্রহ্ম একাক্ষর ভকতঙ্ক গণ্ঠি ধন সর্বপরে সার কল্কি অবতার স্বয়ং জগন্নাথ জান। ইয়ে স্বয়ং জগন্নাথ কি সেই সেই কথাটি আপনার মোর প্রশ্ন হয়েকি রহিলা, পরবর্তী সময় আপনার মতো কহিলে মু এপর্যন্ত জানিপার না যে স্বয়ং জগন্নাথ কি। তেমন সেই জিনিসটি রহিলা আপনার পাখে পরবর্তী সময় আমি কহিবা। তেমন এই হচ্ছে কথা, আউ এই আপনার যে সব প্রয়াস করছেন আজি ই অতি আনন্দদায়ক কথা এবং নিশ্চিত মা বিমলা আজি খুশি হয়েছিল এবং মা বিতে নিশ্চিত খুশি মা বিমলা কারণ এ নামর প্রতীক হচ্ছেন প্রকৃতরে মা, সি ধরিকি আমাকে মানুষ রকিছে সে মা হি ধরিছে, তেমন মাতৃকৃপা হি কেবল ন মা হচ্ছে মূল, সেই মা হচ্ছেন জীব এবং জীব হচ্ছেন গোটিয়ে অক্ষর। তো সেই জিনিসটি এই গ্রহণ দল চারিআড়ে প্রচার প্রসার করছে যে আপন মানে টিকিয়ে চেতনা ভিতরক আনন্দ জিনিসগুলো বর্তমান সময় যেভাবে ভাবে হলানি তেমনি নিজ দায়িত্ব নিজে গ্রহণ করতু, সে গ্রহণ দল মেলার পত্রিকার আপন মানে লেখা হয়েছিল যে নিজ দায়িত্ব নিজে বহন করতু, সেইটা কু আপনার মানে টিকি সমীক্ষা করতু আপন নিজে কি আপন মানকর দায়িত্ব কন আায়িত্ব আপন মানে কিভাবে ভাবে বহন করবে সে বিষয়ে টিকি আপন মানে চিন্তন করতু। আই হচ্ছে কথা, আই হচ্ছে নামর নামর সৃষ্টি এইপাই হয়েছি এবং কলি যুগে আর প্রচার প্রসার বহু জোরে হব, কারণ সে কলি কলযুগ নাশন করা এ নাম নামটি নিত্যান্ত আবশ্যক, নাম সংকীর্তন মাধ্যমে কলি কলুষ নাশন হব ধর্ম সংস্থাপন হব। সমস্তে কহতি যে ধর্ম সংস্থাপন হব, মু ব্যক্তিগত কথা মু
ধর্মকে কিভাবে ভাবে সংস্থাপন হবে। প্রথমে আগে ধর্মটা নিজ শরীর ভিত্তিতে সংস্থাপন হওয়া আবশ্যক, কারণ ধর্ম রহিলে ধরিত্রী রহিব, ধরিত্রী রহিলে আমে মানে রহিবা, তেণুকরি সে ধর্মটিক বিষয়ে জাণিবা এবং সে ধর্মকে যদি আমার শরীর মধ্যে সংস্থাপন কার্যক্রম আমি হাতকু নবা তাহলে কোণ হব না, ধর্ম সংস্থাপন যেত শরীর মধ্যে হব সেতবে আপনার নিকটরে চারোটি গুণ প্রকাশ পাইব। সে চারোটি গুণ কোণ না সত্য শান্তি দয়া ক্ষমা। ওড়িয়া সংসারে যা অছি আপন মানে জানুথিবে সত্য কেতে মিথ্যা কেতে শান্তি কেতে অশান্তি কেতে দয়া কেতে ক্ষমা কেতে এগুলা সব নিজ ভিতরক আপন মানে নিয়ে তাকে বিচার আলোচনা টিকে কইবে। তেপরি নিজকে নিজে জানিবা হচ্ছে ধর্ম, তেমন ধর্ম সংস্থাপন প্রভু যে আসিছেন আলিযুগর ভক্ত মানে যে আসিছেন সেমানে প্রথমে নিজ শরীর ভিতরে আগে ধর্ম কথাটা বুঝিকি সংস্থাপন করা আবশ্যক। সে সংস্থাপন হলে ধর্মটি এই চারোটি গুণ প্রকাশ পাইব, আই চারোটি গুণ প্রকাশ পাইলে কম হব না, এ শরীর মধ্যে যে সব পাঁচ বর্ণ পঁচিশ প্রকৃতি ষড় ঐরি অষ্ট যা কিছু সব অলিয়া রয়েছে সেগুলাক সবুজাক ধীরে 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 ধরিকি পড়াইব। ধরিকি পড়াইলা পরে কম হব না, সর্বে হইবে একমুখ ডাকিবে নারায়ণ রথ। তেমন যেতে পর্যন্ত আপন মানে ন ডাকিছেন সিয়ে শুণবার না, কারণ সেই যে কলকি অবতার আসুচার সে কলকি অবতার তিনোটি জিনিসকে লক্ষ্য করিকি আসুচার। সে তিনোটি জিনিস হল কম না বড়দেব সুভদ্রা এবং স্বয়ং জগন্নাথ এবং তা দেহে রহলে আমার সুদর্শন এবং সিংহাসন, এ পাঁচটি জিনিসর সমাহার হচ্ছে কলকি। এই পাঁচটি জিনিসর কলা হচ্ছে ষোলটি কলা তারকরি ভিতরে রয়েছে। সেই ষোল কলা ধরিকি যেতবে প্রভু কলকি রাম আসুচার তেণুকরি সে নিশ্চিত ভাবে গোটে বহু পাওয়ারফুল হয়েকি আসুচার, কারণ পাঁচটা শক্তি তাঁর দেহে প্রবেশ হয়েকি আসুচার। সে কেবল কম বুঝবে না এই নাম বিষয়ে যে জাঁথিবে যে ভক্ত মানে তাঁর গণ্ঠি ধন করি রকিথিবে সেই মান কথা সি বুঝবে। আর্তমান যে সময় রয়েছে ইয়ে বসা বছির সময় আপন মানকর ভক্ত তালিকা সে আপনার মন্ডলর যে অধিষ্ঠাতি দেবী মা বিমলা সেই দেবী মহাপ্রভু শ্রীজগন্নাথকে আপনার ভক্ত তালিকা। তেমন মহাপ্রভু শ্রীজগন্নাথ দ্বিতীয় বোলা আপনার রাজ্যর সমস্ত সমস্ত অধিবাসী দ্বিতীয় বোলা নূয় করে রাজ্যটি গঠন হয়েছি, এর উত্তর উত্তর উন্নতি হোক, মহাপ্রভু শ্রীজগন্নাথ এবং মা সিদ্ধদেবী সারলা আপনার সহায় হুম, মা বিমলা আপনার বাট পড়ু এবং আপনার এই সনাতন ধর্মক্ষেত্রে আগুসার হুম বোল আনন্দ পরিবার যদি কোটি দোষ ত্রুটি থাকে আপনার মতো নিজের ভাবি ক্ষমা প্রদান করবে। জয় জগন্নাথ, জয় মা বিমলা।